শেখ হাসিনা ঠিকই বলেছেন, দেশের বর্তমান সংবিধান অনুযায়ী তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। ভাবতে অবাক লাগলেও এই কথাটি বলছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। ৮ অক্টোবর মঙ্গলবার সন্ধ্যা 6:30টার দিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান অনুষদের গ্যালারিতে আয়োজিত সংবিধান ক্ষমতার না জনতার শীর্ষক আলোচনায় এসব কথা বলেন তিনি। অন্তর্বর্তী সরকার বর্তমান সংবিধানের অধীনে শপথ গ্রহণ করছেন। এই প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, বর্তমানে দেশে কি কোনো সংবিধান আছে নাকি নেই। যদি সংবিধান না থাকে তাহলে অন্তর্বর্তী সরকার এই সংবিধানের অধীনে শপথ নিল কি করে? এটা একটা ওপেন ডিসকাশনের জায়গা। এক হচ্ছে, যদি সংবিধান না থাকে তাহলে এই অন্তর্বর্তী সরকার শপথ নেয় কি করে। ২ হচ্ছে, যদি এই সংবিধান থেকে থাকে তাহলে একটা ভয়ঙ্কর খবর আমাদের সবার জন্য অপেক্ষা করছে। শেখ হাসিনা কিন্তু এখনও প্রধানমন্ত্রী। শেখ হাসিনা যেই সংবিধানের উপর ভিত্তি করে নিজেকে এখনও প্রধানমন্ত্রী দাবি জানান, এই প্রসঙ্গে তিনি বলেন, ৫৭-এর ৩ অনুচ্ছেদ অনুসারে একজন নির্বাচিত প্রধানমন্ত্রী অন্য আরেকজন প্রধানমন্ত্রীর হাতে ক্ষমতা হস্তান্তর করবেন। এক্ষেত্রে নির্বাচনকালীন সরকারের প্রধান হিসেবে বর্তমান প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করবেন। শেখ হাসিনা যে টেলিফোনে বলেছিলেন, চট করে ঢুকে যাব, আমি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, শি ওয়াজ নট রং অ্যাকর্ডিং টু দিস কনস্টিটিউশন। রাষ্ট্রের সঙ্গে ধর্মকে না মেলানোর প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, আপনারা নতুন প্রজন্ম, আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ জানাই, ধর্মকে ধর্মের জায়গায় রাখবেন, রাষ্ট্রকে রাষ্ট্রের জায়গায় রাখবেন। কোনোদিন রাষ্ট্রের সঙ্গে ধর্মকে, রাজনীতির সঙ্গে ধর্মকে মিলাইয়েন না। এই প্রসঙ্গে তিনি বলেন, সংবিধানে ২-এর ক অনুচ্ছেদ যুক্ত করে বলা হয়, প্রজাতন্ত্রের রাষ্ট্রধর্ম হবে ইসলাম, তবে অন্যান্য ধর্মও প্রজাতন্ত্রে শান্তিতে পালন করা যাবে। একই সংবিধানের ৮ নং অনুচ্ছেদে রাষ্ট্র পরিচালনার যে মূলনীতি বলা আছে তার একটি হল জাতীয়তাবাদ, অপরটি সমাজতন্ত্র, অপরটি গণতন্ত্র এবং অন্যটি ধর্মনিরপেক্ষতা। সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলামকে রেখে আপনি কি করে ধর্মনিরপেক্ষভাবে রাষ্ট্রের মূলনীতি করলেন? এ সময় সংবিধান সংশোধনের বিষয়ে রুমিন ফারহানা বলেন, এই সংবিধান আগামী প্রজন্ম রাখবে কিনা সেটা নিয়ে আলাদা আলোচনা হওয়া দরকার। তবে এই সংবিধান কি আবারও সংশোধিত হবে নাকি নতুন করে আমরা লিখব সেটা নিয়ে গণভোট হতে পারে। রহমান মুন, সাউন্ড অফ নেশন।